একটা ছোট্ট মেয়ে ছিল যার নাম ছিল নীলা। বাবা মারা গিয়েছে ছোট্টবেলায়। মা কাজ করতেন মানুষের বাসায়। মেয়েটা কষ্ট হলেও কখনো মুখে কিছু বলতো না। প্রতিদিন স্কুল থেকে এসে মাকে শুধু বসে বসে দেখতো। মা কিভাবে ভাত রান্না করে, মেঝেতে বসে শাক ভাজে, হাত দিয়ে একদম মেখে খাওয়ায়। একদিন স্কুলের টিফিনে তার বান্ধবী বলল, তোমার মায়ের রান্নার গন্ধে আমি জানি তোমার বাসার পাশ দিয়ে গেলে ভর্তা ভাতের ঘ্রাণে মন একদম ভরে যায়। নীলা হেসে বলল, আমার মা ভালো রান্না জানে না, সে জানে ভালোবাসা দিয়ে রান্না করতে। বছর খানেক পার হয়, মা খুব অসুস্থ হয়ে পড়ে। একদিন খাবার খাওয়ার সময় মা বললেন, তোর জন্য অনেক কিছু করতে পারিনি মা, কিন্তু হাতে মাখা ভাতটা যতদিন বেঁচে থাকি তোকে খাওয়াবো। শেষবার যখন মা খাওয়ালো, তখন চোখে ছিল জল, মুখে ছিল সেই পুরনো হাসি। আর নীলা তখন বুঝলো, মায়ের হাতে রান্না মানে শুধু একটা স্বাদ না, সেটা একটা অনুভব, সেটা এক ধরনের আশীর্বাদ। এইটা গল্প হলেও কিন্তু বাস্তব জীবনের সাথে একদম জড়িত। এই যে দেখুন না, আমরা ছেলেমেয়েরা কত বড় হয়ে গিয়েছি, মস্ত বড় চাকরি করছি, কেউ বিজনেস করছি, বউ স্বামী নিয়ে আমরা কত ব্যস্ত। আর সে মা বাবা যারা আমাদের জন্য এত কিছু করেছে, কই তাদের তো খোঁজ নিচ্ছি না। এটাই কি তাদের প্রাপ্য ছিল? কত বড় হয়ে গেলে মা বাবার হাতে মেখে খাওয়ায় না। সময় কই, ব্যস্ত জীবনে, ব্যস্তময় জীবন কতই কঠিন। তাই বাবা মা যতদিন বেঁচে আছে, জীবনটা ততদিন খুব শান্তির, অনেক শান্তির। আমাদের যাদের বাবা মা বেঁচে আছে, তারা একবার বলি না আলহামদুলিল্লাহ। এই গল্প যদি তোমাদের অনেক ভালো লেগে থাকে, অবশ্যই লাইক কমেন্ট এবং ফলো দিয়ে রাখবে। এরকম আরও অনেক সুন্দর সুন্দর গল্প আমি যেন তোমাদেরকে উপহার দিতে পারি। এবং তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, বাবা মা যতদিন বেঁচে আছে তাদের যত্ন নাও, ভালোবাসো, কারণ তারা আমাদের জীবনে একটা আশীর্বাদ। সেই হাতটা যতদিন আছে, মনে রাখবে তুমি ততদিন অনেক সুখে শান্তিতে পার করবে। যখন থাকবে না, সারাটা জীবন আফসোস করবে। তাই আফসোস না করে এখনই মা বাবার যত্ন নাও। মনে রাখবা, তুমিও একদিন মা বাবা হবা। আর তুমি যখন যেমন করবা তাদের সাথে, তোমার সন্তানরাও তাই করবে। সুতরাং দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝো, এখনই বুঝো। সবাই অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। আর মা বাবাকে অনেক ভালোবেসো, তারাই আমাদের জীবনের জান্নাত। দুনিয়াতে কোনো জান্নাত দেখি নাই, কিন্তু মা বাবাকে দেখেছি।